আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরের হুমায়ুন আহমেদ স্যারের নোয়াশপল্লীর নিকটস্থে হোতাপাড়ায় একজন অভিজ্ঞ দেশি মুরগির খামারির কাছে। তো তাকে নিয়ে এর আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে উনি 1000 দেশি মুরগি লালন পালন করছেন, সেখান থেকে বাছাইকৃতভাবে দেশি মুরগিগুলো প্যারেন্টসের জন্য রেডি করছেন। তো এখানেই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে নতুন যারা উদ্যোক্তা যারা আছেন এই শীতের মধ্যে স্পেশালি অনেকে এই দেশি মুরগি লালন পালন করবে কিনা একটা দ্বিধা দ্বন্দ্বতার মধ্যে কিন্তু থাকেন যে শীতের মধ্যে এই দেশি মুরগিগুলো লালন পালন করলে মুরগিগুলো বাঁচানো যাবে কিনা বা লসের একটা সম্মুখীন তারা হবেন কিনা। তো এখানে কিন্তু অনেকটাই ব্যতিক্রমভাবে উনি এই দেশি মুরগিগুলো এই শীতের মধ্যেও কিন্তু প্যারেন্টসের জন্য রেডি করে ফেলেছেন এবং প্রতিদিন বেশ কিছু ডিমও কিন্তু পাচ্ছেন। তো আজকে আমরা এই সম্পর্কেই ওনার কাছ থেকে জানবো যে এই যে দেশি মুরগিগুলো ছোটোবেলা থেকে ডিম পাড়া পর্যন্ত যে একটা লং একটা জার্নি বা একজন খামারি যিনি রেডি করবেন এই মুরগিগুলোকে খুবই কঠিন একটা বিষয়, যারা এই জিনিসটা নতুন করতে চাচ্ছেন তাদের জন্য এই জিনিসগুলো উনি কীভাবে করলেন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি ভালো আছি মাশাআল্লাহ। মফিজুর ভাই, এই যে আপনাকে নিয়ে তো এর আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে আপনি দেশি মুরগির উপরে ভালোবাসা থেকে তো ব্যস্ততার মাঝেও একটি ফার্ম গড়ে তুলেছেন, ডিমের জন্য রেডি করতেছিলেন। বর্তমান আসলে আপনার কী অবস্থা? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যেটা বলেছেন সত্যিই বলেছেন, এই প্রাণীর প্রতি ভালোবাসা দেখেই আমি এই ফার্মটা তৈরি করেছি এবং আমার যেটা টার্গেট ছিল আমি 1000 মুরগির প্রোডাক্ট দেব পার ডে প্রতিদিন। সেই ক্ষেত্রে আমি এই যখন প্রথম বাচ্চা থেকে বাছাই করতে করতে এখন পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ 500 থেকে 600 বাচ্চা আমার মুরগি রেডি হয়ে গেছে। এর মধ্যে অলরেডি 100 মুরগির ডিম দেওয়া শুরু করেছে, আর বাকিগুলো একটা দুটো করে দিচ্ছি, আমি এক জায়গায় আনতেছি না, ওগুলো আমার রেডির পথে। কিন্তু আমার এগুলো নিজস্ব পছন্দকৃত এবং বাছাইকৃত ভালো উন্নত মানের যেগুলো দেখছি স্বাস্থ্য সবল সব কিছু নিয়ে এগুলোকে আমি প্যারেন্টস হিসেবে তৈরি করার জন্য এই পর্যন্ত এসেছি এবং এই প্রক্রিয়া আমার চলমান আছে। আচ্ছা, এই যে এগুলোকে যে আপনার ডিম পাড়া পর্যন্ত একটা লং একটা জার্নির ব্যাপার থাকে, যে একজন উদ্যোক্তার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা মুরগির ব্রিডিং করা, মুরগির সঠিকভাবে ভ্যাকসিন করা, খাবারের একটা মেনু থাকে, এই জিনিসগুলো আসলে কীভাবে মেনটেন করলেন? ধন্যবাদ। আসলে প্রথম যখন বাচ্চা ফুটানো হয়, ফুটানোর পরে তো 24 ঘন্টা আমরা কিছু খেতে দেই না, এরপরে স্যালাইন দেই। স্যালাইনটা তৈরি করে যেমন লবণ, আপনার গুড়, চিনি বা গুড় সেটা দিয়ে বা পানি দিয়ে আমরা যখন স্যালাইনটা তৈরি করি অথবা বাজারের স্যালাইন আছে এটা খাওয়ানোর পরে এরপরে বাচ্চাগুলোর বডিতে আপনি অ্যান্টিবায়োটিক তৈরি করার জন্য 1 নাম্বার হচ্ছে যে কাঁচা হলুদ এবং রসুন, এই দুটাকে ব্লেন্ডার মেশিনে করে তরল করে পানির সাথে দিলে ওরা খেয়ে ফেলবে। এই ছোটো বাচ্চাকে আর কিছু দেওয়া যাবে না। এই খাওয়ার সাথে যেমন খুদ খাওয়াই, খুদের সাথে খুদ সিদ্ধ করে খাওয়া যেহেতু ছোটো বাচ্চা, আর পানির সাথে আপনি এই জিনিসটা মিক্স করে দিবেন। কতদিন বয়সে দেন এটা? আপনি 3 দিন থেকে শুরু করে, হ্যাঁ 3 দিন থেকে শুরু করে আপনার 20 দিন পর্যন্ত পানির সাথে দিবেন। দেওয়ার পরে এরপরে বডিটা একটু শক্ত হবে, এগুলো খাওয়ালে অটোমেটিক বডির মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্রেশনে তৈরি হয়ে যাবে। তাহলে সে রোগ প্রতিরোধ ক্ষমতা যখন এই বাচ্চার মধ্যে এসে যাবে তখন আর একটু বড় হলে তখন খাওয়াটা আপনার আরও মিক্স করে দেবেন, যেমন সাথে মধু দিবেন, কালো জিরা দিবেন, আদা দিবেন, রসুন দিবেন, কাঁচা হলুদ দিবেন, কালি জিরা দিবেন, এগুলো মিক্স করে এখন পরিমাণ কিন্তু অল্প দিতে হবে যেহেতু বাচ্চা বয়স অল্প। দেওয়ার পরে আপনি 1 মাস পর্যন্ত দিতে থাকবেন এভাবে, যেইভাবে আমি বলেছি সপ্তাহে 3 থেকে 4 দিন, পরবর্তী সপ্তাহে গ্যাপ দিলেন, এর পরবর্তী সপ্তাহে আবার আপনি 3 থেকে 4 দিন খাওয়াইলেন, খাওয়ার সাথে মিহি করে দিতে হবে। এরপরে যখন 2 মাস হয়ে যাবে তখন আপনি ওই যে আমি প্রাকৃতিক সবগুলো এলিমেন্ট সবগুলো উপাদান একত্র করে দ্বিপ্রহরে খাওয়ার সাথে খাওয়াই দিয়ে থাকবেন, আপনার আর কোনো বাইরের ভ্যাকসিন লাগবে না। সবগুলো আসলে কী কী? সবগুলো বলতে আমি যেটা বলেছি, আমি যেটা প্র্যাকটিস করি, যেমন কাঁচা হলুদ, আদা, রসুন, কালিজিরা, তারপরে কেলাকচু পাতা, জার্মানি পাতা বা সরকারি পাতা যেটাকে বলে, সাজনা পাতা, তারপর ওরাল পাতা, এই সবগুলোকে আপনি মিক্স করে ভর্তা যেভাবে বাটে এভাবে করে মিক্স করে খাওয়ার সাথে মেখে দিলে ওরা খেয়ে ফেলবে। এটা কি 2 মাস পর থেকে? এটা 2 মাস পর থেকে কন্টিনিউ করে যাবেন সবগুলো।
প্রথম ইনিশিয়ালি স্টেজে ছোটো বাচ্চা যেটা হলুদ এবং কাঁচা হলুদ এবং রসুন এই দুইটাকে অ্যান্টিবায়োটিক বডিতে তৈরি করার জন্য এই দুইটা শুরু করে দেবেন প্রথম থেকে। আচ্ছা, এই 2 মাস পর থেকে যে একত্রে সবগুলো দেওয়া শুরু করতে হবে, সেটা কি মানে 3 টাইমই খাবার সাথে নাকি? না, এটা হলো সবসময় মনে রাখতে হবে এই খাওয়াগুলো ভিজা খাওয়া। এই গল্পের রস আছে এটার মধ্যে, কোনো ক্রমে এটা সকালে এবং রাত্রে দেওয়া যাবে না। সবসময় দ্বিপ্রহরে যে খাওয়াটা দেওয়া হয় সেই খাওয়ার সাথে এই প্রাকৃতিক খাওয়াগুলো মিক্স করে দিতে হবে। দুপুরবেলা এগুলো দিতে হবে। এগুলো কখনো সন্ধ্যা এবং রাতে দেওয়া যাবে না, সকালে এবং রাত্রে দেওয়া যাবে না। এই যে খাবারগুলো দিলে আসলে মুরগির জন্য সুবিধাটা কি কি হচ্ছে? সুবিধাটা হলো যেমন মনে করেন বয়স যে 2 মাস কথা বলছি, এখন বাচ্চাটা আমার রেডি হচ্ছে ডিমের জন্য। 2 মাস হয়ে গেলেই আগে ছিল আমার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য, দ্বিতীয়ত রোগ প্রতিরোধ ক্ষমতা যখন হয়ে যাবে তখন আমার টেন্ডেন্সি আসবে আমি ডিমের জন্য কীভাবে তৈরি করব। তখন এই সবগুলো খাওয়া যখন খাওয়াবো, যেমন আপনি পুঁই শাক যেন দিবেন তার ক্যালসিয়ামের ঘাটতিটা আস্তে পূরণ হয়ে যাবে। যখন আপনি সাজনা পাতা দিবেন তার ভিতরে রুচি এসে যাবে, কেলাকচু পাতা দিবেন তার ভিতরে রুচি এসে যাবে, খাবার তো আরও খেতে চাইবে। যে প্রকৃত খাবার দিবেন এগুলোর মধ্যে খাওয়ার পরিমাণও আছে, খাওয়ার উপাদানও আছে, অ্যান্টিবায়োটিক উপাদানও আছে, চিকিৎসার উপাদানও আছে। এই সবগুলো দিলে তখন আপনার ডিমের জন্য সে উপযুক্ত হয়ে যাবে। মানে একত্রে সব কিছু পাচ্ছে, সব প্রকার রোগের এখানের মধ্যে মুরগির যত রোগ আছে সব এই উপাদান এখানের মধ্যে আছে। আচ্ছা, এই যে ডিমের জন্য যখন রেডি শুরু করলেন আর কি ছোটবেলা থেকে, জি, কোনো ভ্যাকসিন করতেন কিনা? এখন আর ভ্যাকসিনের প্রয়োজন ছিল না, হয়নি। আমি যে আপনাকে বললাম রসুন এমন একটা জিনিস যেটা কোনো বডিতে ঢুকলে রোগ আসার কোনো ক্ষমতা উপায় থাকে না। প্লাস কাঁচা হলুদ যখন কোনো বডিতে ঢুকে তখন অটোমেটিকলি সেইখানের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে থাকে, ভ্যাকসিনের প্রয়োজন হয় না। অনেকে তো আপনার ছোটবেলা থেকে রানীক্ষেত গাম্বুড়ে যে ভ্যাকসিনগুলো করতে হয় নিয়ম মতো, তারা করেন, আপনি কি কোনোটাই করেন? এগুলো প্রয়োজন হয়নি আমার, কারণ আমি ওখান থেকে এই ভ্যাকসিন প্রাকৃতিক ওষুধগুলো জেনেছি যখন, এগুলো খাওয়াচ্ছে আর প্রয়োজন হয়নি। মুরগি সুস্থ আছে? আলহামদুলিল্লাহ সুস্থ আছে। যখনই দেখবেন কোনো মুরগি, কারণ সবগুলো মুরগি একত্রে খাওয়া পায় না, যখন সে খাওয়া না পায় কোনো বাচ্চা দুর্বল হয়ে যাচ্ছে বা একটু অসুবিধা দেখা যাচ্ছে ওগুলোকে আলাদা করে ফেলবেন। সবাই একটু আলাদা জায়গা রাখবেন যাতে ওই অসুস্থ বা দুর্বল মুরগিগুলো আপনি ওগুলোর পরিমাত্র এই ওষুধগুলো ভ্যাকসিন জিনিসগুলো খাওয়ালে এগুলো আবার সুস্থ হবে, আবার একত্র করে দেবেন। এখন আপনার মুরগি বয়স কতদিন চলে? এখন মনে করেন আমার 4 মাস 4.5 মাস থেকে আমার ডিম দেওয়া শুরু করছে। আশা করি 5 মাস হইলেই ফুল ফ্লেজারের ডিম আসা শুরু হবে ইনশাআল্লাহ। এই যে 5 মাস পর্যন্ত বা ডিম এখন রানিং পাচ্ছেন, জি, এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করেন নাই? এখন পর্যন্ত কোনো ভ্যাকসিনের প্রয়োজন হয় নাই, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই প্রাকৃতিক খাওয়ানোর উপরে নির্ভর করেই চলতেছে। আমি আসলে এটা একটা প্র্যাকটিস যে আমি করে দেখি, আমি জানি কিন্তু করে দেখি বাস্তবে যেন আরেকজনকে বলতে পারি। আচ্ছা, এটাই হচ্ছে, এবং এগুলো খাওয়াইলে আপনার রোগ হবে না ইনশাআল্লাহ। শীতের জন্য এইগুলো আপনাকে আরো বেশি করে খাওয়াতে হবে। শীতের মৌসুমে এই জিনিসগুলো যদি কন্টিনিউ খাওয়া যান ঠান্ডা লাগবে না। তারপরও যেহেতু আমাদের দেশ এখানে শীতে এগুলো একটা প্রাণী, এটা খুব সেন্সিটিভ প্রাণী, আপনাকে কোনো ক্রমেই ওই রাত্রি শীতের আগেই, দ্যাট ইজ আসরের পরে সূর্য অস্ত যাওয়ার আগেই আপনাকে সবগুলো পর্দা নামাই দিতে হবে, যাতে করে ভিতরে কোনো বাতাস ঢুকতে না পারে, ঠান্ডা লাগতে না হয়, পর্যাপ্ত পরিমাণ আলো প্রোটেকশন মানে বাতাস প্রোটেকশন রাখতে হবে, তাহলে বাচ্চা কোনো সমস্যা হবে না। আর সাথে সাথে আপনার খাওয়ার সাথে এই জিনিসগুলো যদি খাওয়ান, যে কোনো খামারি, এটা আপনি কিনতে অত বেশি টাকা লাগে না, কোথাও যেতে হবে না, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, আমাদের মা খালা চাচিরাও এরকম করে পালছে, আপনি ওইভাবে পালতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা মফিজুর রহমান ভাই, অনেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের একটা অভিযোগ থাকে যে আপনারা প্রাকৃতিক খাবারের ওষুধগুলো আমাদেরকে বলেন কিন্তু খাবারের একজাক্টলি নিয়মটা আমাদেরকে বলেন না, এটা অনেকে অভিযোগ করে বা তাদের একটু মন খারাপ হয়। আপনি আমাদেরকে আসলে একদম পরিপূর্ণ একটা নিয়মটা বলেন যে আপনি কাঁচা হলুদ, রসুন, কালো জিরা, আহরুল গাছের পাতা, যে প্রাকৃতিক খাবারগুলো খাওয়াচ্ছেন। আচ্ছা, এটা হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, এটা অনেকে ভয় পাচ্ছে কীভাবে খাওয়াবো, কতটুকু খাওয়াবো, কেমনে খাওয়াবে। দেখেন বেশি খাওয়ালে ক্ষতি হয় কিনা, যেমন আদা যদি বেশি খাওয়ান বডির মধ্যে হিট এসে যাবে, রসুন যদি পরিমাণে বেশি খাওয়ান হিট এসে যাবে। আমি আপনাকে দেখাবো যে বেটে রাখলেন, আপনি খাওয়ার পরিমাণটা কতটুকু, সেটার উপরে নির্ভর করে আপনি ওই বাটনা থেকে একটু একটু করে এনে পদ্ধতি খাওয়া দিলেন, তাও এটা দিবেন শুধু দ্বিপ্রহরে, সকাল এবং রাত্রে এই মিক্স খাওয়া দিবেন। এটার মধ্যে রস আছে, রস পেলেই তার ঠান্ডা লাগার সম্ভাবনা, ওষুধ তারপরে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। যেমন আপনাকে একটা এক্সাম্পল দিই, একটা
মশা কিন্তু তার ভিতরে এ লট অফ জার্ম আছে, বিষাক্ত জিনিস আছে। এটা যদি মশা মুরগিকে কামড় দেয়, মুরগি অসুস্থ হয়ে যাবে। কিন্তু এই মশাটা যদি মুরগি খায়, তাহলে মুরগির ভিতরে অ্যান্টিবায়োটিক তৈরি হয়ে যাবে। তার ঠিক এরকমই ওষুধগুলো, যেমন কালো জিরা, রসুন, হলুদ, কালা কচু পাতা, এগুলো প্রাকৃতিক খাওয়া, এগুলো অতিমাত্রায় প্রয়োজন নাই। আপনি একটা পরিমাণ মতো করে সেটা নিজে খাওয়ার সাথে খাওয়ার পরিমাণের উপর নির্ভর করে দিতে হবে। আচ্ছা, এতে কোনো ভয়ের কিছু নেই আপনার। আচ্ছা, বর্তমানে আপনার ডিম কতগুলো করে পাচ্ছেন? এখন ইনশাল্লাহ আমার প্রায় 70-80টা করে ডিম দেওয়া শুরু করেছে। আর বাকি যেগুলো আছে প্রায় 300-র বললাম যে আপনাকে, ওগুলো 1-2টা করে দিচ্ছে। ওগুলো ফুল ফ্রিজার আসেন। তো আশা করি ডিসেম্বরে ইনশাল্লাহ আমার প্রত্যেকগুলো মুরগি ডিম দেওয়া শুরু করে দেবে। এখন 80 হ্যাঁ 70-80টার মতো করে ডিম আছে ডেইলি। আচ্ছা, এগুলো তো সব আপনার ওই যে বাছাইকৃত? আমার বাছাইকৃত, আমি কোনো বাহিরতে কোনো ডিম আনি। আমার উদ্দেশ্যই ছিল আমার নিজের মুরগি থেকে আমি ডিম ফোটাবো, সেই ডিম যেন একজনকে বলতে পারি আমার এখানে 100% 100% দেশি মুরগি আছে। এটাই আমার উদ্দেশ্য। এই যে 70-80টা করে ডিম পাচ্ছেন, এগুলো কি বাজারে বিক্রি করে দিচ্ছেন নাকি বাচ্চা ফোটাচ্ছেন? না, এগুলো আমি রেডি করছি বাচ্চা ফোটানোর জন্য। আচ্ছা, আমি অলরেডি আমার ইনকিউবেটর মেশিন আছে, সেখানে আমি দিয়ে স্বল্প পরিসরে আমি শুরু করেছি ডিম ফোটানোর জন্য, ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য। আচ্ছা মফিজুর রহমান ভাই, এই যে আপনি দেশি মুরগি লালন পালন করছেন, অনেক বড় প্রজেক্ট আপনার, বর্তমান আসলে আয় ব্যয় কেমন যাচ্ছে বা হচ্ছে আসলে আপনার? আলহামদুলিল্লাহ, এই যেহেতু আমি ওই খাওয়াগুলো ধান, গম, এগুলো ভুট্টা পাইকারি রেটে কিনে এনে ভাঙাই, এখানে আমার একটা কিছু খরচ কম হয়। তো এগুলো কেনার পরে প্লাস আমি তো কিছু মুরগি মাংসের জন্য মুরগি বিক্রি করে ফেলি, তারপরে এখন ডিম আসতেছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই দিচ্ছে। মোটামুটি মাসে 30-40 হাজার মতো আসে এখন প্রথম ইনিশিয়ালি অবস্থাতে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আমরা দোয়া করি আপনার এই দেশি মুরগির ফার্মটি যেন আরও অনেক বড় হয় এবং আপনার যে প্রজেক্ট যত বড় জায়গা জুড়ে। হ্যাঁ, দোয়া করবেন। আর সবাইকে বলবে উৎসাহিত বেকার না থেকে ছোটো করে হলেও শুরু করে দেন। চাকরির পিছনে না ঘুরে বিদেশে যাওয়ার জন্য টাকা না ঢেলে অন্তত যা আছে এটা দিয়ে আপনি দেশি মুরগি ফার্ম শুরু করে দেন, আপনি লাভবান হবেন। একটু যত্নশীল হলে লস হবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।